हाय बंधुरा आज के बानाबो नुडल्स पकोड़ा। तो तार जोन्नो मैगिटा प्रथमे आमी सेদ্ধ करे नेब। तार जोन्नो लागबे 2 কাপ जल। 2 কাপ जल दिए मैगिटा आमी आगे सेদ্ধ बसिए निচ্ছি। এই পকোড়াটা খেতে খুব ভালো লাগে, খুব ক্রাঞ্চি হয় আর খুব স্পাইসিও হয়, খুব টেস্টি হয়। তো চলো রেসিপিটা একবার দেখে নাও তোমরা। ম্যাগিটা আমি সেদ্ধ করে নিচ্ছি, তারপর তোমাদেরকে বলে দেবো আজকে কি কি লাগবে এই রেসিপিটা বানানোর জন্য। খুব সহজ এই রেসিপিটা, তো দেখে নাও কি কি লাগবে। আমি আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, ধনেপাতা কুচি, আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, আর একটা ডিম নিয়েছি। আর ম্যাগি মশলাটা দেব, সাদা তেল দিয়েছি, লাগবে আমার নুন, আর লাগবে ধনেপাতা, আর টমেটো নেব, এটা আমি সাজানোর জন্য নেব। তো চলো রেসিপিটা এবার দেখে নিই। জন্য আমি একটা বড় বোল নিয়ে নেব, যার মধ্যে আমি এগুলোকে সব একসঙ্গে মিক্স করব। তো আমি নিয়ে নিয়েছি বড় বোলটা, তার মধ্যে একে একে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। আলু কুচিটা দিয়ে দিলাম, আমি হাত দিয়েই করছি, হ্যাঁ তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, আমার হাত দিয়ে সুবিধা হয় তো তাই আমি হাত দিয়ে করছি। একে একে সব দিয়ে দিলাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা যাদের ভয় লাগে তারা অবশ্যই চামচ দিয়ে করতে পারো, আমি হাত দিয়েই করছি। ডিমটা আমি এখন দেব না। তো তারপরে নুনটা আমি অল্প দিচ্ছি এখন, কারণ ম্যাগি মশলাতেও একটু নুন থাকে, তো সেই জন্য বেশি নুন দিয়ে দিলে তো নুন কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি দিয়ে দিলাম নুনটা, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ওদিকে আমার ম্যাগিটাও হয়ে যাচ্ছে। তো চলো এটা মিক্স করে নিই। তো এটা আমার ভালো করে মিক্স করা প্রায় হয়ে এসেছে। এখন আমি ডিমটা দিয়ে দিলাম, আমি এখানে একটা ডিম দিয়েছি, চাইলে দুটোও দিতে পারো। তো এটা আমি ভালো করে এখন আবার মিক্স করে নিচ্ছি। আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ম্যাগিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ছাড়া ছাড়াই হয়েছে, একদম যেন গলে না যায়। তো এটার মধ্যে একটু জল আছে, তো জলটা আমি সেই জন্য ঝারিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, না হলে তো আমি হাত দিয়ে মাখতে পারবো না। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা যেটা দেবো বলেছিলাম, তো সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আগেই একেবারে করে নিতে পারতেন, যদিও আমি এটা করতে করতে এটা করছিলাম বলে আমি একটু পরেই দিলাম। তো আগে পরে দেওয়ার জন্য এটা কোনো সমস্যা হবে না, একসাথেও মাখাতে পারেন। ম্যাগিটা আমার কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে। ঠান্ডাটা করার একটাই কারণ আমি হাত দিয়ে মাখবো, আমার গরমটা আমি হাত দিতে পারবো না, তার জন্যই, আর অন্য কোনো কারণ নেই। তো এটা আমি ঠান্ডাটা করে নিয়েছি, নিয়েই নামিয়ে নিলাম। এখন মানে পুরোপুরি ঠান্ডা হওয়া হয়নি, একটু গরমও আছে। তো যাই হোক এটা আমি মেখে নিতে পারবো, ভালো করে একটু মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে প্রায়, আমি এখন কড়াইটা বসিয়ে নিলাম। আপনারা চাইলে কড়াইটা আগেও বসিয়ে তেলটা গরম করে নিতে পারতেন, কিন্তু আমি পরেই করলাম, তো আগে পরের জন্য কোনো সমস্যা নেই। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ম্যাগিটা মানে পকোড়াটা ভাজবো। এরকম দেখছেন আমার হাতের মধ্যে কেমন গোল গোল করে নিয়েছি, তো এরকম করে নিয়ে আপনারা দেবেন। বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য আপনারা এখানে অ্যারারুট ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি, ওটা খাওয়া খুব একটা ভালো না, আমার ছোটো বাচ্চা আছে তার জন্য। কিন্তু আপনারা ওটা দিতে পারেন, দিলে জিনিসটা কিন্তু বাইন্ডিংটা খুব ভালো হবে, মানে ছেড়ে ছেড়ে যাবে না জিনিসটা। তো যাই হোক আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমার মানে পকোড়াটা ভাজা হয়ে এসছে, আমি এবার এগুলোকে নামিয়ে নেব। ধীরে ধীরেই ভাজবেন, ফ্লেমটা খুব আস্তে রাখবেন, জোরে দিলে জিনিসটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু ভালোভাবে ফ্রাই হবে না। এই সমস্ত পকোড়া জাতীয় জিনিসগুলো আস্তে আস্তে করাই ভালো। তো রেডি আমার পকোড়া, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হলো নিশ্চয়ই জানাবেন। আমি আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই।